নমস্কার বন্ধুরা, আবার একটা আজকে 200 ওয়াটের মনো অ্যাম্পলিফায়ার রেডি হয়ে গেছে, ডিসকাজও হয়ে গেছে। ঠিক আছে, এবার সাউন্ড টেস্ট করে শোনাচ্ছি, শুনুন বেসের কোয়ালিটি কীরকম। 200 ওয়াট মনো 4 ohms। পুরো নয়েজ ক্লিয়ার, দেখুন ফুল ভলিউম দিয়ে শুনে দিচ্ছি, কোনো নয়েজ নেই। এই করছে শুধু ফ্যানের আওয়াজটা। ঠিক আছে, এই ফ্যানের আওয়াজটা কারো যদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। পুরো 200 ওয়াট মনো, পুরো 200 ওয়াট RMS। ঠিক আছে, পিও নয়। ঠিক আছে, 4 ohms। এটা একটা নতুন স্পিকার প্রোটেকশানের সঙ্গে অ্যাড আছে। ঠিক আছে, এ দেখুন বন্ধ করছি, চালু হওয়ার পরে সঙ্গে সঙ্গে 2-3 মিনিট পরে ওটা অন হবে ব্রেকিং করে। ঠিক আছে, কারো যদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। নমস্কার বন্ধুরা।